আমি কইছি মাছ খাবাই হল খাবাই নাই ওই যে একটু দুজন মাছ খেয়ে ওই হ্যাঁ একদম খারাপ নাকি কমাইবে না পানি আর দিয়ে জল লাগবে মাছ হ্যাঁ দোয়া লাগবে আসলে ওইটাই এইটাই এই ফুল দিয়ে নয় এ হল খাবাই নাই ওই বুয়ারে খাবে কিনা সবাই সেই গোয়ার কথা এক লাফাই লেখাই গেছে পাঁচ বছরের মানুষ এখানে ঘুরি দিলে ঢালাই দাও নাকি না লাড়ি ঢালাই দে এই বাসন বাজছে ভিতরে একটা হলো ওই হলো কত মতো লাড়া দিলাম ও কইলে বেতা বেতা বাইনে কাড়াই হান্দাই এই কামই কি ওই তেলাপিয়া এই তেলাপিয়াটা কাটালা পড়ে পাও এই এখন বাসে এখন এই বাসে লোন করতে পারছে দাও পাতিল দেখ দে রাজু আতাম দে পাতিল হয়ে গেছে কম আছে সেই এইটুকু খাবে হলমো আছে কয়েকটা হলমো দেখছি বড় দুইটাই কি কারা কোনা কি তোর হইছে যে গোসলে বাঁচতে লাগবে এক মাস কাশ্যপ আর এই যে পুডি মাছ হ্যাঁ বেটা মজা আছে মুসলমানদের কোনে পাঠাই দাও হ্যাঁ খাইছো তো বার পুডি খাইবি কেন সুবিধা না হ্যাঁ পুরোটা দেখে নাই নামাজ খারাপ গাছ নাই গাছ নাই এই খাইয়ে দিয়ে পাঠাই দাও কি করবি ঠিক আছে আপনারা ঠিক আছে হ্যাঁ ঠিক হওয়া লাগবে না তাল বানানি এবারে তো বানাই কথা কয় না এবারে দেয় কথা কইছে দেয় গেছে মানলে মানার আর তোমাকে ব্যাপার এটা মান না লোক বানা দেবে এবার আর কি হ্যাঁ করতে কথা বললে গেছে মানা বা না বানা এটা আপনার আমার ব্যাপার হ্যাঁ